নদীর সাথে বাংলার মানুষের রয়েছে এক গভীর মিতালি। খুব কম মানুষই খুঁজে পাওয়া যাবে যাদের সাথে নদীর কোনো স্মৃতি নেই। বাংলা সাহিত্যকে সমৃদ্ধশালী করেছে এই জালের মতো ছড়িয়ে থাকা নদ নদীগুলো। বাংলাদেশের বহু কবি সাহিত্যিক এই নদীগুলোকে ঘিরে তাদের মনের ভাব প্রকাশ করেছে, কখনো গানে আবার কখনো বা কবিতায়। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধারা এই নদীকে কাজে লাগিয়ে ধ্বংস করেছিল পাকিস্তানি শত্রুদের বহু জাহাজ। আজ বাংলার নদীগুলো আমাদের ইতিহাস বহন করে, আজ বাংলার নদীগুলো আমাদের সংস্কৃতি বহন করে। বলা হয়ে থাকে মাছে ভাতে বাঙালি, সেই মাছ এবং বাংলাদেশের অর্থনীতির এক বড় চালিকা শক্তি, কৃষিকে বাঁচিয়ে রেখেছে এই নদী। এক কথায় বলতে গেলে এই নদীগুলো পুরো বাংলাদেশকে বাঁচিয়ে রেখেছে। কিন্তু আজ নদীগুলোর দিকে তাকালে নদীর বেহাল দশা আমাদের চোখে পড়ে। নদীমাত্রিক বাংলাদেশের নদীগুলো আজ মৃতপ্রায়। অনেক নদী রয়েছে যেগুলোর পানি স্পর্শ করা তো দূরের কথা, নদীর পাশ দিয়ে হেঁটে যাওয়ার উপায় নেই। ইট পাথরের অট্টালিকার সুখ ভোগ করতে গিয়ে আজ আমরা চারদিক থেকে চেপে ধরেছি নদীর শ্বাস। আজ ময়লা আবর্জনা ফেলা হচ্ছে পার্শ্ববর্তী নদীর মধ্যে, নদীতে ফেলা হচ্ছে বিভিন্ন কলকারখানার বর্জ্য পদার্থ, যার ফলে একই সাথে দূষিত হচ্ছে পানি এবং বায়ু। নদী দূষিত হবার ফলে বিলীন হতে যাচ্ছে নদীতে থাকা বিভিন্ন প্রজাতির মাছ। আজ আমি আপনি জেনে বুঝে নদীগুলোকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছি। শুধু কি আমরা নদীকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছি? না, আজ আমরা নিজেদের জীবনকে হুমকির মুখে ফেলছি। তাই সময় হয়েছে নদীর অস্তিত্ব রক্ষায় এগিয়ে আসার। শুধু তাই নয়, নদীর মূল সীমারেখা আমাদের খুঁজে বের করতে হবে এবং নদী বিষয়ক আইন আরও কঠোর হতে হবে। যদি কোনো অবৈধ স্থাপনা নদীর সীমারেখার ভিতরে থেকে থাকে তাহলে সেটি অবিলম্বে উৎখাত করতে হবে। যারা নদী ভরাট করে প্রাচুর্য গড়েছে তাদের প্রতি আমাদের সোচ্চার হতে হবে। নদীতে ময়লা আবর্জনা ফেলা বন্ধের ব্যবস্থা গ্রহণ করতে হবে পরিবেশ অধিদপ্তরকে। জলাভূমি লিজ বন্ধ করতে হবে ভূমি মন্ত্রণালয়কে এবং জলাভূমি রক্ষার দায়িত্ব নিতে হবে মৎস্য অধিদপ্তরকে। হয়তো একদিন মনোরম পরিবেশে নদীর কিনারায় বসে কোনো এক বিকেল হবে আমার আপনার ভালো লাগার কারণ। আমাদের একটু সচেতনতায় বিলীন হওয়ার হাত থেকে রক্ষা পেতে পারে বাংলার এই নদীগুলো। এদেশ আমার আপনার সকলে, তাই এদেশের নদীগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের সবার। তাই আসুন নদীকে ভালোবাসি, নদী রক্ষায় এগিয়ে আসি।